এটা গাড়ি, চালাও তো ভ্যান। বুম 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 বুম। ও আগু সাগুডা আগু, তুমি আমার খুলো। ইয়ে বায়ান, এটা কি? বসো এখানে তুমি, বসো বসো এখানে, বসো বসো বসো। দেখো ভাই, এই দেখো। আচ্ছা, আর এটা চুপচাপ চুপা চুপ বায়ান। এটা কি চিপস? বিন্নিয়ালা চিপস। এই যে মুরগিকে বায়ান বিন্নি বলে। এটা কি? বিন্নিয়ালা চিপস। এখন আমরা একটা একটা করে খুলবো। হ্যাঁ, ওকে ওকে। নাও এখানে দাও। ওয়াও এবার দাদা, এবার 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 একটু খাও। তুমি একটা খাও, আমি একটা খাই। আমাকে একটা দাও। এটা না ব্লু কালার। এই দেখো, এই যে এবার আমরা ক্যাডবেরিটা খুলবো। বাইরে খুলে দাও, কিভাবে খুলে খুলে এখানে রাখো। আমি খুলে দেবো। দেখো ক্যাডবেরি চকলেট। মেডিকেশন। ও মজা, ইয়ামি। কয়েন চকলেট, গোল্ডেন কয়েন। মাইন গোল্ডেন কয়েন খুলি। খাবে গোল্ডেন কয়েন? এই দেখো, এটা ললিপপ। এই দেখো ললিপপ। ওয়াও অ্যামেজিং। একটু কিন্তু একটু খেয়ে দেখো। গুড। এবার লাইট জ্বলে না? লাইট জ্বলবে, তুমি এটা এখানে রেখে দাও। রেখে দাও। এই যে লাইট চকলেট। এই দেখো, অ্যামেজিং। চুপাচু। এই দেখাও, একটা দেখো দেবেন। এই যে আরেকটা ললিপপ। মানে এটা কি? হ্যাঁ, এটা ললিপপ। এই হাতে দাও, দুই হাতে দাও। এই যে দেখো, ও লালা, কি সুন্দর। এবার আমরা কি খুলবো? এবার অ্যালপেনলিবে চকলেট। এই দেখো, এই দেখো আমার কাছে 4টা। আমরা এটাও রাখি। এটা নিবে? তারপরে ও এই দেখো, এটার মধ্যে লিচি থাকে। এই নাও ভাই, হাতে নাও। তাতে কি? এই মধ্যে একটা বালিশ আছে। বালিশ ঠিক দাও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এবার এটা এখানে রেখে দাও। খাও। ওয়ালা। ও আমরা চিপস খেতে। ক্যান্ডি। আবার কি ক্যান্ডি? ভালো ভালো ঠিক ভালো। কোথায় রাখো এখানে? তালি চিপস। আবার ক্যান্ডি। ক্যান্ডির সাথে চিপস। আবার এবার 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 কোনটা ব্যান? এবার রাখো ব্যান, এটা রাখো। তালি আবার এখানে একটু রাখো। ওলা। এবার আমরা এটা কি চিপস করবো ব্যান? এটা কি চিপস বললাম? বিন্নি চিপস। আচ্ছা ঠিক আছে। ওয়াও। তারপরে এটা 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 একটু দেখো তো।
এটা এটা কিরকম? দে ইয়া, একটা মজা না? না কোনটা মজা বেশি ভাই? কিছু না একটাও না। ওকে, এখন এই যে বিস্কিট গুলো, বিস্কিট অনেক খেলনা আছে, অনেক খেলনা। এখানে একটা গাড়ি আছে ওকে, এবারে এটা করে দিতে পারেন। এটা ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। এটা করো, আমার সাথে একটু করতে পারেন। মেতে পারি এটা আমি ওইটা পারি, আসো আসো, রেডি রেডি, এটা তো ওকে। ঠিক আছে। ও আল্লাহ কেন কোন এই যে খেলনা, এই যে দাঁড়াও। এই যে খেলনা, এটা খোলো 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 খোলো, তাড়াতাড়ি খোলো দেখি। ও এটা কি পেয়েছি? তালি, এই গাড়ি। এই দেখো আমরা গাড়ি পেয়েছি, দেখো গাড়িটা দেখো তো। এতে গাড়ি পেয়েছি গাড়ি পেয়েছি, ঠিক আছে। আর এগুলো কি ভাই? এগুলি বিস্কিট। বিস্কিট গুলো এখানে রাখো সব। আমার তুলে সমস্যা নেই, এখানে রাখো। রাখো এটা রাখো। ওকে, বারবিকিউ চানাচুর। এই যে দেখো, এই যে ভাই তোমার বারবিকিউ চানাচুর খোলো, এখানে ঢালো। কেন ঢালো? এই যে এটা কি চানাচুর? এই যে দেখো চানাচুর, অনেক মজা। বাইরে একটু খেয়ে দেখো তো, এটা একটা একটা চানাচুর খাও তো, দেখো তো মজা নাকি, একটু খাও। বায়ান এই যে দেখো, এই যে এই যে রেখেছি। এটা গাড়ি, এটা চালাও তো ভাই। বুম বুম বুম। এখন আমরা খাবো। এটা এটা মানি মানি, মানি চকলেট, কয়েন চকলেট খাও। নামি। এটা বুকে ভাইয়া না বায়ান এখন আমাদের কি করতে হবে বলো তো? দাঁত ব্রাশ করতে হবে। এই যে পেস্ট, ঠিক আছে। দেখাও কিভাবে দাঁত ব্রাশ করতে হবে। ডান দিকে বাম দিকে, এবার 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 দাঁত, হ্যাঁ গুড। ও লালা, শোনো বাবুদের বলো, বাবুরা তোমরা দাঁত ব্রাশ, চকলেট খাওয়ার পরে দাঁত ব্রাশ করবে, বলো। বাবুরা হ্যাঁ তোমরা চকলেট কিন্তু কি খাবার তারপর দাবাস করবে হ্যাঁ খুশি তারপর তোকে খালে তারপর ওয়াশ করতে হয়, খালে তারপর পোকা বের যায়। হ্যাঁ গুড গুড ভাই, গুড, ঠিক আছে ভাই। হ্যাঁ ওকে বলো, ওকে পিকে লেলে, ওকে বিকেলে নে টাটা বাই বাই। And like টাটা দিয়ে দাও। টাটা টাটা। Bye.